এটা আমাকে এক বাংলাদেশি ভাইয়ের দোকান। এটা আমাকে বাংলাদেশি ভাইয়ের দোকান। দেশি ভাই কত করে বেচেন এটি? আর একটা খবর পৌঁছাইতে পারবেন? বন্ধুরা এটা বাজার, নিস্তেমা বাজারের। বন্ধুরা বাংলাদেশের কইতর কবুতর عملت سوق عمى এটা একটা কবুতরের বাজার। তো কবুতর ভালোবাসেন এমন মানুষ খুব কমই আছে। কত সুন্দর কবুতর দেখেন। কবুতর প্রেমী যারা কবুতর খুব ভালোবাসেন তারা অবশ্যই দেখতে পারেন কি সুন্দর কবুতর। কবুতর প্রেমীর কবুতরের বাজার এটা বন্ধুরা। এটা বাজার নিস্তেমার, এটা কবুতরের বাজার। বন্ধুরা এটা একটা এটা কবুতরের বাজার। যারা কবুতর প্রেমী অবশ্যই দেখতে পারো কত সুন্দর সুন্দর কবুতর আছে। কাকা চান দিয়ে ভैया চান দিয়া এককাল হ্যাঁ হাফতা একটা 60 টাকা হাফতা হাজার। যারা কবুতর প্রেমী তারা কবুতর কিনতে পারো। এক পিস 7000 টাকা।